আমার ভালোবাসা, সে তো আমাকেই ভাবতে হবে। তাকে নিয়ে আমার স্বপ্ন, তার ভালো মন্দ, সুখ দুঃখ অনুভূতি, এসব তো তাকেই বলা যায়। এটা আমি জানি। ভালোবাসার কথা শুধু মুখে বললেই সত্যিকারের ভালোবাসা বলা যায় না তাকে। কিন্তু দিন শেষে কি একটা বড় তাকে বলতে ইচ্ছে হবে না, আমি তোমাকে আমার মুখের কথার চেয়েও অনেক বেশি ভালোবাসি। না দেখলে ভালো লাগে না। তোমার কথা একটা লম্বা সময় ধরে না শুনলে বা না কথা বলতে পারলে আমি অস্থির হয়ে যাই। যাই হোক, জীবনে তার শেখার শেষ নেই, তাই না? আমার ভালোবাসার মুখে আমাকে নতুন করে শিখে নিতে হলো সত্যিকারের ভালোবাসার সংজ্ঞা। শুধু অভিমান আর ঝগড়াকে কি ভালোবাসা বলে? কদিন আমার কথাগুলো তোমায় নাড়া দিয়েছে বলতে পারো? তোমার বোঝার মতো ক্ষমতাই নেই যে আমি কিসের মধ্যে আছি। নিজকেন্দ্রিক মনোভাব ছাড়া কি আছে তোমার? শুধু পারো জোর করতে আর অন্যের সাথে নিজেকে তুলনা করতে। এটাকে কি ভালোবাসা বলে? একটু রেসপেক্ট নেই। শুধু কেন তোমাকে ফোন করলাম না, কেন খাওয়ার সময় জানলাম না, কেন সব কিছু জানলাম না, কেন এটা করলাম না ওটা করলাম না, প্রশ্নে প্রশ্নে জর্জরিত SMS, ফোন, অযথা ঝগড়া, এটা কি ভালোবাসা? তাহলে আসল অনুভূতির কি কোনো মূল্যই নেই? যা বলি তুমি সেটা বলছো না, সবসময় প্রতিধ্বনি একটা ভাব। কেন? কেন করবে? কেন সব কিছু শেয়ার করলে সেটা তোমার গায়ে লাগে না? এটাকে কি ভালোবাসা বলে? আমিও তো একটা মানুষ, কিন্তু সবার মতো না, আমার মতো, ঠিক আমার মতো। আর তা না হলে সে প্রথমেই থেমে যেটা। আমি ক্লান্ত। এই ভালোবাসা আমি বিশ্বাসী না। আমি বিশ্বাস করে ভালোবাসি, আমি অনুভব করে ভালোবাসি, আমি মনে ধারণ করতে বিশ্বাসী। এখানে আমি ফালতু কোনো কথা বলছি না যে সেটাকে নিয়ে আবার উপহাস করবে। আর হ্যাঁ, এটা তোমার চিন্তার বিষয় নয়। আর আমি তোমাকে শেখাতেও আসিনি, কারণ তোমার অনুভূতি তোমার মতো, আমার সাথে মিলতে হবে এমন কোনো কথা নেই। ভালোবাসা কখনো শেখানো যায় না বা এর কোনো থেরাপি নেই। আর আমাকে বোঝা এটা তোমার সম্ভব নয়। যে বোঝে না তাকে আর কি বোঝাবো? যেখানে স্বপ্নের মনের ব্যাপার, তুমি কি বলতে পারো আমি কি পছন্দ করি আর কি পছন্দ করি না? জানি পারবে না, কিন্তু আমি জানি তোমার ভালো লাগাতে পারে। কিন্তু তুমি, এক বছর তোমাকে চিনতে আমার এটাই ধারণা, এবং আমি বিশ্বাস করি আমি সব ঠিক বলছি। একটু কিছু হলেই বলো হ্যাঁ আমি তোমার জীবনটা নষ্ট করেছি। একটু হিসেব করে দেখো, আমায় বলতে হবে না আমি কি করেছি। একটু কিছু হলে যাতা মুখের উপর বলে তো। আমি বুঝি না, তুমি বলো এটা তোমার প্রথম ভালোবাসা, তাই ভুল ভেবে ছেড়ে যাওয়ার হুমকি দেবে। আমি জানি, সত্যি বলছি, আমার কোনো অসুবিধা নেই। আমি একা এক কষ্ট তাকাও নাড়াতে জানি কথাগুলো তোমার ভালো লাগছে না, তোমাকে অন্যভাবে ভাবাবে। তোমার ভাবনাতে যা আসে তা আমায় নির্দ্বিধায় বলতে পারো। চলে যেতে চাইলে আটকাবো না, কথা দিচ্ছি। অনুগ্রহ করে আবার এটা ভেবো না যে আমি অতীতে ফিরে যেতেই তোমাকে এত কথা শোনাচ্ছি। তোমার বোঝার আরও একটা বড় বিভাজন হলো আমার অতীত। প্লিজ ভুল বুঝো না। তুমি কি বুঝতে পারো স্মৃতি কিংবা অনুভূতি কখনোই মুছে যাও? আমার মাঝ থেকে আমার অতীতকে মুছে ফেলতে চাও। তাদের সাথে নিজেকে তুলনা করা, নিজেকে ছোট করা ছাড়া আর কিছুই না। আর আমি এটাও ভুলে যাইনি যে আমার জীবনটাকে নিয়ে আমার অতীতের পুতুল পুতুল খেলা। ভালোবাসার কিনা পাশাপাশি বাস করে এর মানে আমি কি তোমাকে আমার অতীতের সাথে তুলনা করব? তাই না? তাই যদিও তো, তবে মানুষ আর কম্পিউটারের মধ্যে কোনো পার্থক্য থাকতো না। মন চাইলে সেভ ডিলিট করে দেওয়া যেত, সব মুছে যেত। তুমি আজও আমার কাছে ঠিক বোঝো, আমি আমার মাঝে থেকে না হয় তোমার হয়ে থাকবো। কোনোদিন বোঝা মনে হলে বলো, হালকা করে দিব। তুমি মনে হয় আমার কথা শুনতে শুনতে অনেক ক্লান্ত হয়ে যাচ্ছ। আবারও বলছি, ভুল বুঝো না দয়া করে। আমার কোনো কথা নাবোধক ভেবো না, পারলে হাবোধক ভেবো প্লিজ। তাতে হয়তো তোমার আমার মাঝে দূরত্ব কিছুটা হলেও কম হবে। হয়তো অনেক জটিল একটা মানুষ আমি, তবে সহজভাবে ভাবতে চাই, সহজভাবে বাঁচতে চাই। তা হয়তো আর পারলাম না। একটা জীবনে ভার যখন বইতে পারবো না, তখন জীবন থেকে বিদায় নিব। অনেক ভালোবাসি তোমাকে।